नमस्कार बंधुरा रेखा सिम्पल लाइफस्टाइल ब्लगे तुम्हारे सबाइके जानाई स्वागत। सकालबेला घुम थेके उठे किछुक्षण बसेছিলাম, তারপরে বসে থাকলে তো আর হবে না, একটু খেতেও হবে, কেননা খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম আগে চা করে নিই, সকালবেলা একটু চা না খেলে তো একদমই ভালো লাগে না। তো চা এই যে দুধ এদিকে বসিয়ে দিয়ে এবার কালকে রাত্রে হাঁড়িতে কিছুটা ভাত ছিল, তো ভাবলাম ভাতটা বেড়ে হাঁড়িটা বেসিনে ভিজিয়ে রাখি, কেননা পরে মাঝবাগে চা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজ। তো চা বানাতে যেয়ে দেখি আমার কৌটোতে চিনিই নেই। চিনি আনা হয়েছে কিন্তু ঢালা হয়নি, আমি সেই ওই রান্নাঘরেই রেখে চলে এসেছি। তো চিনি আনতে যেয়ে দেখি এক বড় বিপদে পড়ে গেছি। চিনির প্যাকেটে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে। তো ওই যে হাতে মাতে একদম উঠে যাচ্ছিলো। আর তাছাড়া মানে কৌটোতে না তুললে প্লাস্টিকটা এতটাই চ্যাটচেটে হয়ে গেছে, তো ভীষণ বিরক্তি লাগে চ্যাটচেটে প্লাস্টিকে হাত দিতে। তো এদিকে দেখো দুধ আমার একদম ফুটে গেছে, আর ওদিকে দেখো শাশুড়ি মা আমার গাছ থেকে বেগুন তুলছে, মানে আমার গাছ বলতে আমি লাগিয়েছি। তো এদিকে দেখো আমার ছোটো জায়ের মেয়ে দোকান থেকে কী সব এনেছে তাই নিয়ে দুজন কী কথাবার্তা বলছিল। তো এইবার আমি এদিকে দেখো ইসের মধ্যে দুধের মধ্যে চিনি আর চা দিয়ে তো ফুটতে দেব। আর একটু বেশিক্ষণ করে মানে একটু লিকার দিয়ে একটু বেশিক্ষণ না ফোটালে ঠিক ভালো লাগে না আমার চা। তো আমি এই যে ফুটতে দিয়ে শাশুড়ি মায়ের সঙ্গে কী যেন বলছিল, শাশুড়ি মা বলছিল যে বেগুন গাছে ভীষণ পিঁপড়ে হয়েছে। তো আমার এই বেগুন গাছটাতে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছে, মানে এত ভালো বেগুন হয়, কিন্তু ওই যে পিঁপড়ের জন্য বেগুনগুলো ঠিক ভালো মতন হতে পারছে না। তো এবার দেখো আমি ব্রাশ করতে তো চলে গেছি, ব্রাশ করব। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো এই মেঘলা ওয়েদারটা খুবই ভালো লাগে। রোদ উঠলে খুব ভালোও লাগে না, আবার একভাবে বৃষ্টি হলেও ভালো লাগে না। তো ব্রাশ করে চলে এলাম, আসতে যে আবার ফুল কটাও নিয়ে চলে এলাম, এর মধ্যে ছেলে বিস্কুট নিয়ে চলে এসেছে। আমি এদিকে চা ঢেলে নিচ্ছি। সকালবেলা দেখো কত কিছু নিয়ে বসে পড়ছি, এদিকে চা মুড়ি, এদিকে বিস্কুট, আর এদিকে দেখো আমার পাখি আছে দুটো, পাখিগুলোকে ক্যামেরার সামনে ঠিক আনতে পারিনি। ওরা আমি যখনই খেতে বসি ওদের জন্য যে এক কোটো নিমকি কেনা আছে, ওরা ওই নিমকিগুলোই খায়। তো এই যে দেখো সবাই মিলে এখানে বসে আছি, আমি আমার শাশুড়ি আর ছোটো যা।